হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের জন্য ইঞ্জিনের আরো একটি পর্ব নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা কেউ টানবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যারা এই ভিডিওটার প্রথম পর্ব দেখেন নাই, আমার ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। ওইখান থেকে দেখে নিবেন। তো ভিডিওটা শুরু করা যাক। বেগিনটা হচ্ছে স্ট্যান্ডার্ড, কারণ এই বেগিনের ভিতরে কোনো নাম্বার নাই, তাই এই বেগিনটা হচ্ছে স্ট্যান্ডার্ড। ঠিক আছে, যেটার ভিতরে নাম্বার থাকবো এটার ভিতরে এই 25 থাকবো, 75 থাকবো, মানে এরকম একটা নাম্বার থাকবো, 100 থাকবো। ঠিক আছে, এরকম একটা নাম্বার থাকলে যে নাম্বারটা থাকবে এটা হচ্ছে সাইজ। যদি 25 থাকে তাহলে এটা হচ্ছে এই 25। ঠিক আছে, আর যদি 50 থাকে তাহলে এটা হচ্ছে 50। ঠিক আছে, এটা বুঝছো তো? এটা যেমন সেম, মেইন বেগিনের ভিতরেও সেম, কোনো কিছু বেশ কম নাই। ঠিক আছে, এখন এখানে কি আর কোনো কিছু বোঝার আছে? এখানে আর কোনো কিছু বোঝার নেই। ঠিক আছে, এখন আবার আমরা এখানে আসি। এটি হচ্ছে রিং। এটি এই যে পিছনের 1 2 3, ঠিক আছে, এই তিনটা গ্রুপ। ঠিক আছে, এই তিনটা গ্রুপের ভিতরে এই রিংগুলা থাকে। এই রিংগুলার ভিতরে দুইটা হচ্ছে অয়েল রিং, এই যে পাতলা দুইটা, যেটা একবারে পাতলা, এই দুইটা হচ্ছে অয়েল রিং। ঠিক আছে, আর এটা হচ্ছে ইনার রিং। এটা কি? ইনার রিং। তাহলে এখানে কি কি রিং রাখছি আমরা? একদম অয়েল রিং আর ইনার রিং। ঠিক আছে, আর এটা হচ্ছে কম্প্রেসার রিং। ঠিক আছে, এটারে যে জায়গায় একটা গ্রুপ আছে, এই যে এখানে, এই যে গ্রুপটা, ঠিক আছে, এটা ভালো করে দেখিয়ে দেই। এটা হচ্ছে কম্প্রেসার রিং, এটা এই কারণে এই জায়গায় একটা গ্রুপ আছে। ঠিক আছে, আর এটা হচ্ছে টপ রিং, এটার কোনো গ্রুপ নেই, এটার কোনো গ্রুপ নাই। ঠিক আছে, এটা কম্প্রেসার রিং এর মতো কোনো গ্রুপ নেই। তাহলে এটা তো আমরা বুঝছি কোন রিং কি। এখন এবার আমরা দেখব কোনটা কই লাগে। ঠিক আছে, এই যে সর্বপ্রথম আগে লাগাইতে হবে কি? ইনারিং। ঠিক আছে, ইনারিংটা এখন আমরা বসাইলাম। ঠিক আছে, ইনারিং এর পরে কি লাগবো? অয়েল রিং। অয়েল রিং, ইনারিংটা দিছি কি মাঝখানে, অয়েল রিং একটা থাকবো সাইডে। ঠিক আছে, হ্যাঁ, এই যে না বুঝলে বলবা। ঠিক আছে, তাহলে এটা করে রাখছি আমি, এই যে এখানে বরাবর একটা। ঠিক আছে, তারপর আমি এদিক দিয়ে ঘুরিয়ে এই যে আরেকটা দিব। এটা হচ্ছে অয়েল রিং। দুটোটা কি? অয়েল রিং দুইটা, ইনারিং একটা, এই তিনটা থাকে এক গ্রুপের ভিতরে। কয়টার ভিতরে থাকে? একটার ভিতরে। ঠিক আছে, তাহলে আমি একটা মাথা দিলাম এদিকে, আর একটা মাথা দিলাম এদিকে, দুইটার মাথা দুই দিকে থাকবো। ঠিক আছে, এটা তো আর কোনো কিছু বুঝার নাই। ঠিক আছে, এখন লাগাবো আমরা কম্প্রেসার রিং। ঠিক আছে, কম্প্রেসার রিং লাগাবো। ঠিক আছে, অনেক রিং এর ভিতরে দাগ থাকে। যে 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 রিং এর, যে আপনারা যদি নতুন রিং কিনেন, ঠিক আছে, তাহলে নতুন রিং এর ভিতরে এখানে একটা টি দেখা থাকবে, মানে টি মানে হচ্ছে উপরের দিকে, টপ। ঠিক আছে, এটা উপরের দিকে থাকবে। আর যদি দাগ যদি না থাকে তাহলে যে গ্রুপটা আছে, গ্রুপটা নিচের দিকে দিয়ে সুন্দর করে লাগাই নেবেন। এটা হচ্ছে মাঝখানেরটা। ঠিক আছে, মাঝখানের গ্রুপে এটা কি? মাঝখানের গ্রুপে। ঠিক আছে, কম্পেয়ারিং আমরা কই লাগাইছি? মাঝখানের গ্রুপে। ঠিক আছে, এখন আমরা কি লাগাবো?
টপ রিং। এই যে এটা হচ্ছে টপ রিং, এটা হচ্ছে কি টপ রিং। তাহলে তো আর এখানে কোনো কিছু বুঝার নেই, বুঝার আছে আর? আচ্ছা, এখন আমাকে বাকি আছে কিছু, ঠিক আছে। এবার আমরা হেডের আরো কিছু মাল সামান আছে এডি দেখাই, ঠিক আছে। এটা পরে দেখাইতেছি। এডি হচ্ছে গাইড, ঠিক আছে। এডি হেডের ভিতরে থাকে, এডি হচ্ছে গাইড। কেউ আবার এডির হুইস পিস্টন বলে আসছিল, কি হুইস পিস্টন, আর এডি কেউ আবার গাইড বলে আসছিল, ঠিক আছে। এডি কি, এডি হচ্ছে রোলার বেয়ারিং, এডি কি রোলার বেয়ারিং, ঠিক আছে। এডি হচ্ছে বেলফের বাডি, এডি কি, এডি কি কিসের উপরে থাকে, বেলফের উপরে। এডি বেলফের উপরে এভাবে বসে, ঠিক আছে। বেলফটা আমি পরে দেখিয়ে দিতেছি, পরে আমি লাগিয়ে লাগিয়ে দেখিয়ে দিতেছি, ঠিক আছে। হচ্ছে এটা। এখন আমরা ব্লকটা কমপ্লিট করে দেখাব, ঠিক আছে। হুম জি হুম। এই যে, এই যে ব্লকের ভিতর বেগিন লাগানো আছে, এই যে একটা বেগিন, এই যে আরেকটা বেগিন, এটার ভিতরে নাইগা, এই যে এই একটা বেগিন, বেগিন গুলো সুন্দর করে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে। আরেকটা বেগিন কই, হচ্ছে বেগিন, ঠিক আছে। বেগিনের ভিতরে একটা জিনিস খেয়াল রাখবো, এই যে মোবাইলের লাইনগুলা, ঠিক আছে। এখানে মোবাইলের লাইনগুলো আছে, এগুলো যেন সুন্দরভাবে যেন থাকে, বরাবর ভাবে যেন থাকে, ঠিক আছে। ঠিক আছে, আমাদের এখন বেগিন বোয়ানো শেষ। এখন আমরা কি করব, ক্রান বসাবো। এখন আমি এটা ফিটিং করার জন্য এটা বসাইতেছি না, ওইরকম পরিষ্কার করি নাই। এটা আমি তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে, ফিটিং করে দেখাইতেছি, ঠিক আছে। এখন আমরা ক্রানটা বসাবো। এটার নাম কি, এটার নাম কি বলছিলাম আমি, ক্রান, ঠিক আছে। এই যে ক্রানটা এখন বসাইতেছি, ক্রানটা এখন বসাইছি। এখন কি লাগবে এখানে, মেন চাপানা। এখানে লাগবে আগে থার্স্ট ওয়াশার। কি লাগবে, থার্স্ট ওয়াশার। থার্স্ট ওয়াশারটা কয় নাম্বার চাপার ভিতরে থাকে, 3 নাম্বার চাপার ভিতরে থাকে, ঠিক আছে। এই যে থার্স্ট ওয়াশার, থার্স্ট ওয়াশার এটা এখানে গার্ড গুলা দেখে পরে লাগাইতে হবে, ঠিক আছে। এই গার্ড গুলা দেওয়ার মানে কি, এই গার্ড গুলা দেওয়ার মানে হচ্ছে ক্রানটা যে সময় ঘুরে, এদিক দিয়ে যেন মোবাইল গুলা যেন ক্লিয়ারলি ভাবে দৌড়াইতে পারে, ঠিক আছে। এখন যদি আমরা থার্স্ট ওয়াশারটা যদি উল্টা লাগাই দেই, তাহলে কিন্তু ইঞ্জিন জাম হয়ে যাবো, তাহলে কি ইঞ্জিন জাম হয়ে যাবো। তো আমরা থার্স্ট ওয়াশারটা এভাবে লাগাইতে হবে, ঠিক আছে। কিভাবে, এভাবে, ঠিক আছে। এই যে লাগিয়ে নিছি একটা, ঠিক আছে। পরে ক্যামটা এভাবে ধাক্কা দিয়ে, এই যে এই থার্স্ট ওয়াশারটা সেম, এই যে এইভাবে, ঠিক আছে। কিভাবে দিতেছি দেখছো, এই যে একটা হচ্ছে এভাবে, একটা হচ্ছে এইভাবে, ঠিক আছে। কারণ আমি যদি এটা যদি এভাবে লাগাই দেই, তাহলে ইঞ্জিন জাম জাম করবো, ঠিক আছে। এখন লাগাই দেবো কিভাবে, এইভাবে, ঠিক আছে। সাবস্টেশন লাগানো শেষ আমাদের। এখন আমরা 3 নাম্বার চাপাটা লাগাবো, ঠিক আছে। এই চাপার ভিতরে নাম্বার দেওয়া আছে, এই যে চাপার বই, এটার ভিতর নাম্বার দেওয়া আছে 3 নাম্বার, ঠিক আছে, ঠিক আছে। এখন এটা আমরা সামনের দিক কোনটা আর পিছনের দিক কোনটা, এটা আমরা বুঝবো কিভাবে, এটা আমরা বোঝার জন্য এই যে এখানে মার্কটা ফলো করতে হবে, ঠিক আছে। এই মার্কটা যে মানে যে চাপার ভিতরে থাকবো, এই মার্কের চাপাটা থাকবো ইঞ্জিনের সামনের দিকে। কোন দিকে থাকবো, ইঞ্জিনের সামনের দিকে, খেয়াল থাকবো তো এটা। জি এটা কোন দিকে দেখাইছিলাম, সামনের দিকে। সামনের দিকে। কোন দিকে,
ইঞ্জিনের সামনের দিকে, ইঞ্জিন যেদিকে ঘুরে এটা হচ্ছে ইঞ্জিনের সামনের দিকে, ঠিক আছে। এই যে লাগাই দিচ্ছি আমরা। এই যে এখন আমরা বসিয়ে নিতে, ঠিক আছে। এটা এখন আমাদের বসানো কমপ্লিট, ঠিক আছে। এখন ইঞ্জিনটা ফিরে আছে কিন্তু, ঠিক আছে। এখন আমরা বাকি চাপা যেটি আছে এটি সব বসায় দেবো, ঠিক আছে। চাপা এই যে এখানে নাম্বার দেওয়া আছে, 1 নাম্বার, 2 নাম্বার, এই 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এরকম নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। নাম্বার দেওয়া থাকলে এখন আমরা এটা কিভাবে বসাবো। ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।